بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبي وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم میرے آنکھوں کے پتلی میں جلوہ ہے محمد کا، میرے دل کی آئینہ میں نقشہ ہے محمد کا. کوئی جنت میں جائے گا کوئی دوزخ میں پہنچے گا، مدینے کی طرف دوڑے گا دیوانا محمد کا. اللهم وعلى آل سيدنا مولانا محمد رسول الله حبيب الله আমার নবীজির প্রিয় নাম সেই নামেরই দরুদ পড়ে সারা দুনিয়া মুসলমান। تیری نسل پاک میں ہے بچہ بچہ نور کا، تیری نسل پاک میں ہے بچہ بچہ نور کا. تو ہے عین نور تیرا سب گھرانہ نور کا. اللهم وعلى
سيدنا. پکھی آیا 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 سنے جامر منیری باسونا او پکھی آیا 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 سنے جامر منیری باسونا او پکھی آیا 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 سنے جامر منیری باسونا توحید کا نام کا عالم میں بجوا دیا کم دی بولے رے پی پی کے پیانے کو سر کے لوٹیں گے مزا جی بھر بھر کے انا آفینا کل کا اتھرے فرما دیا کملی والے نے دین ملا ایمان ملا پڑھنے کے لیے قرآن ملا جو کچھ دینے کا تھا سب کچھ دلوا دیا کملی والے نے بولو لا الہ الا اللہ لا الہ شکر محبت ریپران پورے پورے حسبی ربی جل اللہ لا الہ محبت اچواز لا الہ الا اللہ لا إله إلا الله محبة درود شریف اللہ ہم کو رحمانی سے جو ملا اس محمد کی کیا باتیں ہیں زندہ مانوس گلو بسے آواز دیبین ایک بھالو لاگلو کارا کارا راضی نہیں ہاتھ تلے
ہمکو رحمان سے جو ملا اس محمد کی کیا بات ہے سید الانبیاء والمرسلین آقا علیہ السلام حضور مولا علی شیر خدا مشکل کشا حیدر کرر کے چلے حضرت خواجہ سیدنا ابو طالب علیہ السلام ایبان جمعت ٹھیک نہ بیٹی حضرت شیر خدا علی جار بھائی شیر خدا یعنی کبھی بجھاتے چاہیچے مقصد ہوچے جار جی علی ایتو مقام مرتبہ اللہ دان کوئے چھے علی ہوئے چھے رسول اللہ صدقائی ٹھیک نہ بیٹھے جورے بڑھے نا ٹھیک نہ بھول جورے بڑھے علی ہوئے چھے رسول اللہ صدقائی ابو بکر صدیق تینی صدیق ہوئے تھے رسول اللہ صدقہ عمر فاروق ہوئے تھے رسول اللہ صدقہ عثمان غنی تینی غنی ہوئے تھے عثمان رسول اللہ صدقہ ابن اشارہ جی علی ایتو شان ایتو مقام مرتبہ اللہ دا کر چھے تحالے سی رسول باکر حبیب اللہ کی مقام مرتبہ اللہ دا کر چھے جرے بولے جیٹا بولے شیش کرا جا بے کے آلی کے آلی مسلمانے چلے را حضرت شیر خدا آلی تینی جو کون گھوڑائی چپتے حضرت شیر خدا علی گھوڑائی چاپار شمائی گھوڑائی چاپ دے گلے دوئی دیکھے پادوار پادانی تھا کے رکاب تھا کے حضرت شیر خدا علی پتھم رکا بے پادی کے گھوڑائی چوڑا جدنے پتھم رکا بے پادی اٹھتے اٹھتے قرآن شروع کرے دیتے سورا فاتحہ دے کے شروع کرے دیتے دیتیو رکا بے پادی شاتے شاتے شیر خدا
মুশকি কুশা মাওলা আলী তিনি আল্লাহর পুরো কোরআনকে খতম করে ফেলতেন জোরে বলে আল্লাহ এগুলো কি সোচের বাইরে কি সোচের বাইরে কি না এই সোচের বাইরে তোমার চিন্তা ভাবনা ধ্যান ধারণাতে যাবে না যে জিনিসগুলো ওই অলৌকিক ক্ষমতাগুলোকেই তো বলা হয় কারামাত এটা ছিল শেরে খোদা হুজুরের কারামাত ধরে বলে কি ছিল কারামাত কে আলী হুজুর বলেছেন আনা মদিনাতুল ইলম ও আলী কুন বাবুহা হুজুর বলেন আমি জ্ঞানের শহর তা করো ওয়াজা বাব হলো আলী জুড়ে বলেন রসূলুল্লাহর কাছে যেতে গেলে হাবিবুল্লাহর কাছে পৌঁছাতে গেলে আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হুজুরের কাছে যেতে গেলে নবী পাকের কাছে পৌঁছাতে গেলে আপনাকে শেরে খোদার কাছে দুইবার যেতে লাগবে ওই দরওয়াজার কাছে প্রথম যেতে লাগবে হুজুর বলেছেন আমি শহর তার দরওয়াজা হলো আলী মানে দরজা দিয়ে শহরে প্রবেশ করতে হবে ঠিক না লাভ মেরে যাবে লাভ মেরে যাওয়া যাবে দরজা দিয়ে প্রবেশ করতে হবে দরজা দিয়ে প্রবেশ করতে হবে মুসলমানের ছেলেরা দরজা দিয়ে যেতে গেলে আপনাকে সর্বপ্রথম ওই দরজার নামটাই হলো শেরে খোদা আলী জোরে বলে সর্বপ্রথম আপনাকে ওই দরজায় ওই শেরে খোদা আলীর চৌকাঠে হাজিরা দিতে হবে তারপরে ভেতরে প্রবেশ করে নবীজির কাছে যাবে আবার নবীজির কাছ থেকে ইলম হাসিল করার পর আবার বাহির হবার সময় আপনাকে সেই দরওয়াজার চৌকাঠে জ্ঞানী শেরে খোদা আলীর চৌকাঠে হাজিরা দিতে হবে জ্ঞানী রসূলুল্লাহ হাবিবুল্লাহ পর্যন্ত পৌঁছাতে গেলে রসূলুল্লাহর কাছে একবার যেতে লাগবে কিন্তু শেরে খোদা আলীর কাছে দুইবার যেতে লাগবে জোরে বলে আর কবি কি বলছেন জিসকা ভাই জোরে বলেন না আলী মুর্তজা জিসকা ভাই আলী মুর্তজা শেরে খোদা উস মুহাম্মদ কি কি আবাদ তাই কবি বলে জিসকা ভাই আলী মুর্তজা উস মুহাম্মদ কি ক্যা বাত হ্যায় আরো জোরে জিসকা ভাই আলী মুর্তজা উস মুহাম্মদ কি ক্যা বাত হ্যায় উস মুহাম্মদ কি ক্যা বাত হ্যায় क्या बातें हैं क्या बातें हैं क्या बातें हैं क्या बातें हैं मेरे आका की क्या बातें हैं सैयदा आमिना जिसकी माँ और जो सब खदीजा बनी সৈয়দা আমেনাকে জোরে বলে জোরে বলেন মারা গেছে গন্ডগোল হয়ে কি গো ভেবে চিনতে বলতাম উঁচুকে বাঙালি যে গেছে সৈয়দা আমিনা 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 আমিনা
কবি বলছেন যার মা আর যার বিবি আহলিয়া আমাদের মা আম্মা জান খাদিজা আলাইহাস সালাম আর কবি বলছেন যার বেটি সাইয়্যিদা তাইয়্যিবা তাহেরা সাজেদা সিদ্দিকা আম্মা জান ফাতিমাতু জাহরা সালামুল্লাহি আলাইহা আলাইহাস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহা যার বেটি ফাতিমা এত মাকাম তাহলে রাসূলুল্লাহর কি মাকাম ছিল যারা বলবেন না মুসলমানের ছেলেরা হুজুর বলেছেন ফাতেমা আমার থেকে আমি ফাতেমার থেকে জোরে বলেন হুজুর বলেছেন ফাতেমা আমার অংশ জোরে বলেন হুজুর বলেছেন নূরের জবানে মোবারক থেকে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ হুজুর আমার নূরের জবানে মোবারক থেকে ইরশাদ করে বলেন পুরো জান্নাতে মহিলাদের সর্দারনি আমার কলিজার টুকরা বেটি ফাতেমা তাফসীর করেন নাই হুজুর তাকসিম করেন নাই ভাগ করেন নাই হাবিবুল্লাহ আমার বলেন না আমার বিবিরা বাদ দিয়ে আমার আহলিয়ারা বাদ দিয়ে সমস্ত নবী রাসূলদের মায়েরা বিবিরা বাদ দিয়ে রাসূলুল্লাহ বলেন নাই আমার বেটি জান্নাতের সর্দারনি হুজুর আমার বলেন পুরো জান্নাতে মহিলাদের সর্দারনি আমি রাসূলুল্লাহ আমার কলিজার টুকরা ফাতেমা জোরে বলে হুজুর বলেছেন আই শুনছেন নবীজি বলেছেন হুজুরের কথা কে ফাতেমা আয় আয় হুজুর বলেছে জান্নাতের মহিলাদের সর্দারনি সাইয়্যিদাতুন নিসা সাইয়্যিদায়ে কায়েনাত আম্মা জান ফাতেমা হুজুর বলেছেন তাই কবি কত সুন্দর বলে সাইয়্যিদা আমিনা জিসকি মা ওর জৌজা খাদিজা বনি সাইয়্যিদা আমিনা জিসকি মা ওর জৌজা খাদিজা বনি আরে জিসকি বেটি হুই ফাতিমা আরে জিসকি বেটি হুই ফাতিমা উস মুহাম্মদ কি ক্যা বাত হ্যায় আরো জোরে বলে আরে জিসকি বেটি হুই ফাতিমা উস মুহাম্মদ কি ক্যা বাত হ্যায় আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ বসে পড়ে যা হয়েছে নেই এখানে ভালো বসে বসে পড়ে আর যদি হাত দেন আমি বুঝতে পারবো এখানে আমি বলছি একদম হাত দেবেন না আমি কিন্তু ফলো করে দেখছি কাকে বসে বলি হ্যাঁ শোনেন তাহলে নবীজির বেটি কি শুধু আম্মা জান ফাতেমা আরো তো বেটি ছিল আরে তিনাদের নাম কি বাদ দিয়ে দেবো আমরা বাদ দিয়ার দিকে নেই শুনছে আই শুনছে আমরা বাদ দিয়ার দিকে নেই আমরা সব ধরব কবিতাই বলে জিসকি বেটি হুই ফাতিমা উস মুহাম্মদ কি ক্যা বাত হ্যায় উস মুহাম্মদ কি ক্যা বাত হ্যায় জিসকি বেটি জিসকি বেটি রুকিয়া
جسكي بيتي كلثوم আরো জোরে জিসকি বেটি হুই ফাতিমা উস মোহাম্মদ কি ক্যা বাতে হ্যায় উস মোহাম্মদ কি ক্যা বাতে হ্যায় হমকো রহমানি সে জো মিলা উস মোহাম্মদ কি ক্যা বাতে হ্যায় উস মোহাম্মদ কি ক্যা বাতে হ্যায় আখরি শে شنو جس کا شابیر کربل چلا جس کا شابیر کربل چلا اس محمد کی کیا باتیں ہیں اس محمد کی کیا باتیں ہیں ہم کو رحمانی سے جو ملا اس محمد کی کیا باتیں ہیں اس محمد کی کیا باتیں ہیں اس محمد کی کیا باتیں ہیں اللہم جا شربو بطو آجه داني مجلس اقوز في دامان بندار ايمان دار ورحز گانا من مروب بي چاچا جاني را جوان جبو كيرا خوشي بچا چھلے را پردار آران امر ما او بوني را شکل كي امار انتوري نمتور اسقال تي كي حلو باشا و سلام جانية شروع تي اللہ تبارک و تعالی دربارے لاکھ کوٹی شکریہ و تار پریو حبیب دربارے شکریہ جا اللہ پاک আমাদের কে এরকম একটা মজলিসে বসার তৌফিক দান করেছেন তারপরে সর্বপ্রথম আমরা কালিমাতুর শুকর আদায় করে উচ্চ আওয়াজে বলবো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরো জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই বক্সের বক্তার কানে দিয়ে রেখে এই বক্সটা বন্ধ করেন এটা বন্ধ করেন ঠিক আছে এবারে সাউন্ডটা ছাড়েন না এই বক্তার কানের কাছে তো চুপচাপ লাগে আমি বক্তাকে শুনিয়ে দিলে এই ভালো থাকে যান বক্সের সাউন্ড ছাড়ে মাইকের সাউন্ডটা ছাড়ে বক্সটা পুরো বন্ধ করে দিন পুরো এই যত বক্স আছে বন্ধ করে বন্ধ করেছেন মাইকের সাউন্ড এই বক্স চলছে এখানে মাইকের সাউন্ড চলছে আবার হাত দেবেন না এসে লিক করছে আবার হাত দেবেন মাইকের সাউন্ড চলছে যা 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 শুক্রিয়া এই জন্যেই এক তো নবিয়ানা মেহফিল ঠিক না বে ঠিক জোরে বল এক তো নবিয়ানা মেহফিল আবার সাথে আউলিয়াই কিরাম হুজুরদের সাথে আবার নিসবত এই ফজিলাতে মানে মজলিসের ফজিলাত আল্লাহ আরো বাড়িয়ে দিয়েছে আমরা তো যেহেতু আউলিয়াই কিরামদেরকে মানতে হবে ঠিক না বেশি জোরে বলে জোরে বলে যা
অতএব আমরা এগুলো দেখি সবসময়। আমাদের আমরা যেহেতু এটা আমাদের কনসেপ্ট আছে, আমরা আউলিয়া কেরাম হুজুরদেরকে মহব্বত করি, ভালোবাসি, এটা আমাদের নীতি আদর্শ মত পথ যুগ যুগ ধরে হয়ে আসছে। আমরা আউলিয়া কেরামদের অনুসারী, আমরা সুফিয়ানি কেরামদের অনুসারী, হাক্কানি পীর মশাইখদের অনুসারী, ঠিক না? ভুল জোরে বলে তো আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ পাক বসিয়েছেন, আলহামদুলিল্লাহ তুমি আলহামদুলিল্লাহ এখানে বসেছি আমরা, ঠিক কজনই এই সময়ে এত রাত্রিতে বসেছি, লাখ শুকরিয়া আলহামদুলিল্লাহ তুমি আলহামদুলিল্লাহ, সালাত ওয়া সালাম আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম। যাক, সংক্ষিপ্ত আলোচনা। মুসলমান, আমি যেখানেই যাই বলি হুজুরকে ধরে নাই, আমার বক্তব্য থাকে রাসূলুল্লাহর মহব্বত, হাবিবুল্লাহর প্রেম ভালোবাসা, আর নবীজির মহব্বতের সাথে সাথে বলি আহলে বাইতের মহব্বত, ঠিক কিনা? নবীর খানদান, নবীজির বংশ, আহলে বাইত বা পঞ্জতনের মহব্বত, যেখানেই যাই বলি করতে হবে। বর্তমান সময়ে যে ফেতনার জামানা, এই ফেতনার জামানায় ইমান বাঁচাতে গেলে, ইমান যদি বলেন বাঁচাতে চান, তাহলে আল্লাহর কসম করে বলি রাসূলুল্লাহকে ধরে নেবেন, নবী পাকের মহব্বতের দামান হাতে ধরে নেন, হুজুরের আল আলে রাসূল নবীর খানদান নবীর বংশধরকে ধরে নেন, নাজাত হয়ে যান। যেহেতু প্রশ্ন ওঠে কোথায় নাজাত, সবাই বলছে এই, সবাই বলছে ওই, নাজাত একটাই রাস্তায় নাজাত, সেটা হচ্ছে রাসূলুল্লাহ মহব্বত ভালোবাসা, পাগলের মতো নবীকে আপনি ভালোবাসবেন, প্রেম ভালোবাসা করবেন, এই রাস্তাটাই হচ্ছে নাজাত। এছাড়া আর কোনো দ্বিতীয় বিকল্প, অন্য কোনো নাজাত হওয়ার রাস্তা নয়। শুনছেন কি বলছে? নবীর মহব্বত, এটাই হচ্ছে নাজাত। আমি বলি একটা উদাহরণ দিই, আমি শোনে আমি একটি উদাহরণ দিই, ছোট ভাই বসো বসো, চুপ করে বসো, আস্তে আস্তে যখন কথা বলবেন বলেন, মানা নাই, হ্যাঁ গল্প করেন, আপনাদের জন্য ছাড় আছে, আমার কাছে ছাড়, আমি কিছু বলি, কিন্তু এদিকে শোনেন, এদিকে দেখেন, কিন্তু শর্ত হচ্ছে জোরে জোরে বললে হবে না, জোরে হাসলে হবে, আস্তে আস্তে কানে কানে বলেন, আস্তে আস্তে হাসেন, ঠিক আছে বসো, শোনে শোনে একটা উদাহরণ দিই, বলবো প্রায় বলি, আপনি ইন্টারন্যাশনাল সফর করবেন, এটা কেন বলছি, আপনি আজকে মানুষ দেখেন সাহাবাদেরকে নিয়ে বাড়াবাড়ি করছে, যেমন খাস তিনটে সাহাবা, হুজুরের খলিফা, খুলাফায়ে রাশিদের তিন খলিফা, প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, একটা দল বেরিয়েছে দেখেন, সে বাড়াচ্ছে বাড়িয়ে বাকি বাদ আহলে বাত, আহলে বাত কি জোরে বলেন, বলেন বাদ আহলে বাত, বাদ জোরে বলেন, বাদ বলছে আহলে বাত, বাদ আহলে বাত বলে কিছু নেই, যা হচ্ছে সব সাহাবা, আবার একদল বেরিয়েছে এরা বলছে শুধু আহলে বাত সাহাবা বাদ, সাহাবা বাদ, এই বাদ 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 দিয়ার দিকে আমরা নেই, মানে ঢুকিয়ে নেই, আমরা বাদ দিকে নেই, বাড়াবাড়ি ছাড়া ছেড়ির দিকে আমরা নেই, ওই ওই জন্য উদাহরণটা দিচ্ছি, ওই খারেজি বাড়াচ্ছে সাহাব ঘটাচ্ছে, এদিকে সাহাব রাফেজি আহলে বাইতকে ঘটাচ্ছে, খারেজি আহলে বাইতকে বাড়াচ্ছে সাহাব আছে রাফেজি, এই জন্য উদাহরণটা শুনেন, কেন হযরত শেরে খোদা আলী, তিনি আলী হয়েছেন রাসূলুল্লাহর জন্য, হযরত উসমান গনি, তিনি উসমান হয়েছেন রাসূলুল্লাহর জন্য, উমার ফারুক
ابو بكر الصديق انارا رسول الله জন্য সবকিছু হাবিব উল্লাহর জন্য সবকিছু অতএব হুজুর কে নিয়ে ইনারা ইনাদের নিয়ে হুজুর না জামাতে রাখবে এখন বর্তমান পরিস্থিতি কিছু কিছু দেখছি শুনছি তার জন্য বলতে বাধ্য হচ্ছে হযরত শের খোদা আলী কে নিয়ে রাসূলুল্লাহ কে নিয়ে হাবিবুল্লাহ কে নিয়ে শের খোদা আলী জোরে বলে তিন খলিফা ইনাদেরকে নিয়ে রাসূলুল্লাহ নয় রাসূলুল্লাহকে নিয়ে তিন খলিফা আকীদা ঠিক করে দেন আর এটাই হচ্ছে সঠিক জামাতের আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা ওই উদাহরণ আপনি ইন্টারন্যাশনাল সফর করবেন ইন্টারন্যাশনাল সফর আপনি টিকিট করেছেন বিদেশে যাবেন বাইরের দেশে বাংলাদেশ নেপাল মালয়েশিয়া ইন্দোনেশিয়া দুবাই সুইজারল্যান্ড আমেরিকা কানাডা যাবেন বাইরের দেশে সফর করবেন ইন্টারন্যাশনাল সফর কি করেছেন টিকিট করেছেন আর সাথে সব নিয়েছেন যে সব আছে প্যান কার্ড আছে আধার কার্ড আছে আইডেন্টি ভোটার আছে আর কি আপনার কোন কার্ড আছে এই সব নিয়ে আর পড়ে গেছে গিয়ে বোর্ডিং পাস মানে টিকিট হয়ে গেছে সব ইমিগ্রেশনে গেছে বলে দেখি দাও ডকুমেন্টস কি আছে দাও ডকুমেন্টসটা দাও যেই বলেছে টিকিট দেখাচ্ছে টিকিট ঠিক আছে ডকুমেন্টস প্যান কার্ড দিচ্ছে যে প্যান কার্ড দিয়েছে সিকিউরিটি বলছে যাও চলে যাও প্যান কার্ড যাও যাও আধার কার্ড দেখুন তো আবার আধার কার্ড চলবে না যাও বেরিয়ে যাও এখান থেকে হবে না ভোটার কার্ড আইডেন্টি কার্ড যাও হবে না এলাও না এলাও করে যাবে পাসপোর্ট কো জোরে বলে সিকিউরিটি বলছে সিকিউরিটি পাসপোর্ট কো বলছে রেশন কার্ড বলছে হবে না যাও সফর করতে পারবে না পাসপোর্ট কই কথা বোঝাতে পেরেছি শুনেন মুসলমান আল্লাহর কসম করে বলি আপনার কাছে সব আছে আপনার কাছে নামাজ আছে আপনার কাছে রোজা আছে আপনার কাছে হজ যাকাত আছে আপনার কাছে ইহা তক কে আবু বকর সিদ্দিক আছে আপনার কাছে উমর ফারুক আছে আপনার কাছে উসমান গনি আছে আপনার কাছে শের খোদা মুশকিল কুশা মাওলা আলী আছে কিয়ামতের ময়দানে হাশরের দিনে ফেরেশতা বলবে পাসপোর্ট কই সব আছে রাসূলুল্লাহর মহব্বত সব আছে তোমার কাছে ঠিক আছে কিন্তু রাসূলুল্লাহর মহব্বত কো ভালোবাসা নেই বলে নামাজ আছে রোজা যাও চলে যাও আমার কাছে আবু বকর আছে যাও চলে যাও উসমান আছে ওমর আছে চলে যাও আলী আছে চলে যাও সাইড হয়ে যাও যাদের জন্য সবকিছু সেই রাসূলুল্লাহর মহব্বত কই আল্লাহ বলবে ফরিশতা এদেরকে সরিয়ে দে দূরে করে দে আমার হাবিবের মহব্বত না আমার রাসূলের মহব্বত এদের অন্তরে না এরা সব করেছে আমার রাসূলকে বিয়ে করেছে এরা সকলের ধন্য দিয়েছে কিন্তু আমার হাবিবকে নিচে রেখে এরা দুনিয়ার সকলকে প্রাধান্য দিয়েছে কিন্তু হাবিবকে দেয় নাই ফরিশতা এদেরকে সাইড করে সাইড করে দেওয়া আপনি জান্নাতের ইন্টারন্যাশনাল সফর আপনি করতে পারবেন না ইন্টারন্যাশনাল সফর আপনি করতে পারবেন না জান্নাতের সফর কেন আপনার কাছে হুজুরের মহব্বত না হুজুরের মহব্বত প্রেম ভালোবাসা থাকবে তারপরে সব কিছু থাকতেই হবে তারপরে সব কিছু থাকবে তবেই কিন্তু আপনি রাত পাবেন তো বলার উদ্দেশ্য হুজুর আগে আপনি কথা ঠিক না ভুল হুজুর মুসলমান উম্মতে মুহাম্মাদি যুবক আমরা দুনিয়ার পেছনে ছুটি কেন ছুটি মুসলমান হুজুরকে চিনে হুজুরের পহচান করে না হুজুরের সাথে ঠিকমতো সম্পর্ক তৈরি করে দরুদ সালাম বেশি বেশি করে কাসরতের সাথে
আপনার জিন্দেগি চমকে যাবে, আপনার জিন্দেগি পাল্টে যাবে, আপনার জিন্দেগিতে আল্লাহ নূর দিয়ে ভরে দেবে, আপনি নবী নবী করবেন আল্লাহর কসম, আপনার সিনাতে আল্লাহ নূর দিয়ে ভরে দেবেন, মারিফাতের ইলম দিয়ে ভরে দেবেন, আপনার চেহারা দিয়ে আল্লাহর কসম করে বলি আপনি যত নবী নবী করবেন আপনার চেহারা দিয়ে আল্লাহ নূর বের করে দেবেন। সুলমান হুজুর হুজুর করে, হুজুর ছাড়া কোনো রাস্তা নেই, একটাই রাস্তা আল্লাহর রাস্তা, নাজাতের রাস্তা, সিরাতে মুস্তাকিমের রাস্তা, সোজা রাস্তা, সিরাতে মুস্তাকিম ওই তো উনি তো রাসূলুল্লাহ, সিরাতে মুস্তাকিম তো রাসূলুল্লাহ, সিরাতে মুস্তাকিম তো হাবিবুল্লাহর নাম, হুজুরের নাম সিরাতে মুস্তাকিম। মুফাসসির কিরামগণ লিখছেন যে আমরা সূরা ফাতিহাতে যে দোয়া চাই আল্লাহ সোজা রাস্তা দেখান, ওই সোজা রাস্তাটাই তো রাসূলুল্লাহর নাম, জোরে বলে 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 অতএব হুজুরকে ধরে মুসলমান উম্মত মুহাম্মদী নাজাত পেয়ে যাবে। হ্যাঁ আজকে সমাজে কিছু মানুষ এরা হুজুরকে চিনবে, আমরা যদিও বা বলি আর আমাদেরকে ফতোয়া লাগে, নানা রকম কটূক্তি করে, বাজে মন্তব্য করে, বাজে মন্তব্য করে। আমি আব্দুল তাফা মুহাম্মদ মাসউদ সিদ্দিকী আমিও বলি হুজুর করি, আমার ইমানকে সালামতি রাখার জন্য, হেফাজত করার জন্য, তাতেও মানুষ বুঝতে পারে না ফতোয়া দেয়, তাতেও মানুষ বুঝতে পারে না ফতোয়া দেয়, হুজুর হুজুর করতে কেন কষ্ট হয়? আরে হুজুর হুজুর করতে গেলে নিসবাত দেয়, বিদাতি ফতোয়া দেয়, কে বলছে শিয়া, কে বলছে বেরেলি, কে বলছে বিদাতি, কে বলছে ওমর, কথা ঠিক না, এরকম হচ্ছে না, হয় সমাজে হচ্ছে, শোনেন আল্লাহর কসম করে বলি, হুজুরকে ভালোবাসতে গেলে আর হুজুরের আহলে বাইতকে ভালোবাসতে গেলে, মাওলানা আলী শেরে খোদাকে ভালোবাসতে গেলে, আম্মাজান সাইয়েদা ফাতিমাকে ভালোবাসতে গেলে, মাওলা ইমামে হাসান, মাওলা ইমামে হুসাইন হুজুরদেরকে ভালোবাসতে গেলে, আল্লাহর কসম বলি ফুরফুরা হওয়া জরুরি নয়, বেরেলি হওয়া জরুরি নয়, সকল সময় বলছে শিয়া হওয়া জরুরি নয়, হুজুর নবীকে মহাব্বত করতে গেলে তোমার ইমানদার জরুরি, হুজুরকে মহাব্বত করতে গেলে আর আহলে বাইতকে মহাব্বত করতে গেলে রাসূলুল্লাহর খানদানকে বাপ এক হওয়া জরুরি আর মা নেক হওয়া জরুরি, ঠিক না ভুল জোরে বলে? অতএব মুসলমান হুজুরকে ধরে আপনার জিন্দগি পাল্টে যাবে, আল্লাহর কসম পেরেশানি হাল আল্লাহ দূর করে দেবে, আপনার জিন্দগির পেরেশানি রাসূলুল্লাহর সাদকায় আল্লাহ আপনাকে আসান করে দেবে। হুজুরকে তো আমরা সব করি, তো আমরা করি না দোয়া, রাতের বেলা কাঁচে হাও হাও করে, রাতের বেলা কাঁচে হাও হাও করে, শুনছেন করে না সব, কিন্তু দোয়া কবুল হচ্ছে না, কেন সিস্টেম জানি না, হুজুরকে ধরে করেন দোয়া, আরে দোয়া তো আল্লাহ তখনই শুনবে যখন হুজুরকে ধরে, হায় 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 কেন, হুজুর যেখানে আল্লাহ সেখানে, জোরে বলেন না, হুজুর যেখানে আল্লাহ সেখানে, হুজুর যেখানে, জোরে বলে না আল্লাহ, হুজুর যেখানে, জোরে বলে না আল্লাহ সেখানে, আল্লাহ যেখানে হুজুর সেখানে, মানে করে দিই আরো ভাই শুনি, নবী পাক যেখানে আল্লাহ সেখানে, জোরে বলে এটা দেবে, এই আমার সাউন্ড ভালো হবে, গলা বসে গেল তো আমার চিন্তা, যা করে রেখেছে চোখ কমিয়ে কমিয়ে রেখেছেন তো গলা বসে গেল, ভালো করে বাজা এটা কি বন্ধ করে দেবে, যা কষ্ট হচ্ছে বলছো, মাইকাল আল্লাহ বিচার করবে না, মাদারে বলে দিয়ে যাবো না, এই এত মুখের করে কি ছোট চোখে মুখে ঢুকে যাবে রে বাপ, ছোট কর, হ্যাঁ হ্যাঁ এই কর, যদি নিচের দিকে আসে তোমাকে ধরবো, এসে ধরো, তোমাকে ধরা করো, এইভাবে ধরে থাকো তুমি, আমি জলসা করি, এই যো ঠিক আছে, একদম কাবা কিবলা আমার সামনে আছে,
কেবলা দেখতে পাচ্ছেন তো যা যেটা বলছি আচ্ছা আচ্ছা তাহলে কিন্তু মহাপাতে দুরুদ শরীফ আল্লাহুম্মা এইবার জানি তো হালকা লাগছে محبت درود شریف اللهم چل دی سے پتہ تمہیں زندگی بھول جانی پڑے گی এটা তো গজল শুনেছিলেন গজল তুমি মোহাব্বত কি রাহো মে বলেন এটা তো শুনেছেন সেই রাস্তা গজল আমাদের জিনিস সবই বলো তবে দিল কিসি সে লাগা কর তুমি ঠিক না বিতি জোরে বলে জোরে বলে ঠিক তো চলেন এটা নাচ শুরু করছি দেখেন যারা রসুলুল্লাহর আশিক কাছে দিওয়ানা আছে যারা রসুলুল্লাহর সঙ্গে সম্পর্ক করেছে যারা হুজুরের প্রেমিক তাদের অন্তরে এটা খোরাকটা মেটাবে আশা করছি শুনছেন কি বলছি আশা করছি সংক্ষিপ্ত ভাবে তুমহে জিন্দগি ভুল জানি পড়েগি तुम्हें जिंदगी भूल जानी पड़ेगी नजर में मदीना बसा कर दो देखो नजर में मदीना बसा कर दो देखो तुम्हें जिंदगी भूल जानी पड़ेगी तुम्हें जिंदगी भूल जानी पड़ेगी नजर में मदीना बसा कर तो देखो तुम्हें जिंदगी भूल जानी पड़ेगी तुम्हें जिंदगी भूल जानी पड़ेगी नजर में मदीना बसा कर तो देखो जमाना तुम्हारे ये जमाना तुम्हारे कदम चूम लेगा ये जमाना तुम्हारे कदम चूम लेगा नबी की गुलामी में आकर तो देखो अरे जुरे ये जमाना ये जमाना तुम्हारे कदम चूम लेगा नबी की गुलामी में आकर तो देखो तुम्हें जिंदगी भूल जानी पड़ेगी नजर में मदीना बसा कर तो देखो अल्लाह अकबर অতএব মুসলমান বলতে বলতে চলে এলাম হুজুরকে পরে আজকে সমাজে মানুষ চিন্ত না হুজুরের কথা বললে কষ্ট হয় কেন তোমার কষ্ট কেন হুজুরের কথা বললে তুমি শিরিক দেখো বিদআত দেখো হারাম দেখো নাজায়েজ দেখো কোন লজ্জা লজ্জা করে না জানার চেষ্টা করে ওই জন্য আমি প্রায় বলি যে এই এই জামানার এদেরকে দেখছি কিছু মোল্লা মৌলভি যারা আছে গুস্তাখি করে হুজুরের সামনে এদের দেখে শুনে আমার ক্ষুদ্র চিন্তায় আমি যেটা মনে হয়েছে সেটা বলি রসুলুল্লাহর জামানার হাবিবুল্লাহর জামানার চার পায়ে জানোয়ার ছিল যেগুলো চার পায়ে
জানোয়ার ছিল, তারা বরং ভালো ছিল এদের থেকে, তারা ভালো ছিল, তারা ভালো ছিল, তারা ঠিক ছিল। এরা এমন নিকৃষ্ট হয়ে গেছে, কোরআনেও আল্লাহ বলেছেন, এমন নয়, কোরআনেও আল্লাহ বলছেন এরা সেই চার পায়ে জানোয়ারের থেকেও জোরে বলেন নিকৃষ্ট, কে বলেছে জোরে বলে, আল্লাহ বলেছে সত্যি তা। কেন হুজুরের জামানা জানোয়ার গুলো হুজুরকে চিনেছে, কিন্তু আল্লাহর কসম এই জামানা নবীর উম্মতে মুহাম্মদ, উম্মতে মুহাম্মাদির মধ্যে এরা রাসূলুল্লাহকে চিনতে পারলো না। তারা বলে হুজুরকে, হুজুরের গুণগান করে, গোলামতি করে, আবার তাদেরকে এরা ফতোয়া দেয়, শিরকের ভয় দেখা, চুপ করানোর চেষ্টা করে, পারবে জোরে বলেন না পারবে? আরে বাবা, পৃথিবীতে যতদিন একটা নবীর গোলাম, যতদিন শ্বাস প্রশ্বাস নেবে, যতদিন শ্বাস নেবে দুনিয়ার জমিনে একটা রাসূলুল্লাহর আদনা।